আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাইশা কিচেন ব্লগস। আজকে আপনাদের সামনে প্রথমবারের মতো আমরা দুই ভাই এসেছি আর উপস্থিত হয়েছি একটি ফুচকা চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটি হচ্ছে 5 মিনিটের মধ্যে 50টা করে 100টা ফুচকা খেতে হবে। আর বাকি অন্যরা সবাই নর্মাল ছোটো ফুচকাটা ইউজ করে, বাট আমরা বড়টা ইউজ করছি, সেজন্য 50টা আর 50টা। আর আজকে এই 50টা ফুচকার মধ্যে চ্যালেঞ্জের মধ্যে যে হেরে যাবে তার জন্য রয়েছে একটি কাঁচা ডিম থেরাপি। যাই হোক, আর তো চলুন শুরু করা যাক, কথা না বলে চলুন শুরু করা যাক। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যেন সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। Are you all my personal dreams? Everything you know is in your mind. Are you all my personal dreams? তো ভিউয়ার্স, অবশেষে আমি ওর কাছে হেরে গেলাম, বড় ভাই ছোটের কাছে হেরে গেছি, কিছু করার নাই। আসলে আমরা অনেক বেশি হাসাইছি, সেজন্য আমি পারি নাই, দুষ্টা উঠছিল। তুই বেশি আসছিস লেগা এরকম হয়েছে। আচ্ছা বলো, আমার শেষ হয়ে যেত, 3টা থাকতো না। আচ্ছা যাই হোক, অবশেষে যাই হোক, দিন শেষে আমি হারছি, এটা আমি মাইনে নিলাম, কিছু করার নাই। তোর রুলস অনুযায়ী ডিমটা আমার খাইতে হইব, কিছু করার নাই। কাছে ডিম জীবনে খাইনি, আজকে প্রথমবার খাইতে হইব। আচ্ছা ঠিক আছে, কি করা ভাই। তো লাস্ট পর্যায়ে আমার 50টা ফুচকা থেকে আমার 38টা ফুচকা খাওয়া হয়েছে, আর ওর ফুচকা খাওয়া হয়েছে আপনার 45টা। ও 47টা। ও আচ্ছা আচ্ছা 47টা। ও মাঝখানটা খাইছিল একটু, এটা না বলি আমরা। টাইমের মধ্যে খেয়েছি নাকি? না, এটা তুই আনকাটের মধ্যে খাইছিলি। এখন ও আর বাকি, ওর 3টা বাকি আছে, ও 47টা খেয়েছে, আর আমি খেয়েছি এখানে 38টা, আমার 12টা বাকি আছে। তো আমার
ও লাস্ট পর্যন্ত উইনার হয়ে গেছে, কিছু তো করার নাই, নিজের দোষে হারছি, আমার হারাইছে, হাসাইছে, মাঝখান থেকে এরকম করছিল, কিন্তু এটা টান কাট, এটা দেখা যায় নাই। আর যাক, এখন আমার ডিমটা খাইতে হবে, ডিমটা আমি খাই ফেলি। তো ফ্রেন্ডস, ডিমটা তাহলে আমার খেতেই হবে, কিছু করার নাই। ও খুব প্রেশার দিচ্ছে, আমি ভাবছিলাম না খেয়ে পার পেয়ে যাবো, বাট কোনো ওয়ে আমি খুঁজে পাচ্ছি না, ফোর্সফুলি সে আমাকে খাওয়াচ্ছে। যাক, তো ডিমটা আমি খেয়ে নিব। কি সুন্দর, বাহ, পচা ডিম। হ্যাঁ, হোক পচা ডিম থাক। এই যে ডিমটা, এটা খেতে হবে, কিছু করার নাই, প্রথমবার খাচ্ছি। কি দিয়ে আমি বি সাইলেন্ট। এই যে ও কিন্তু এই যে ফুচকা খাওয়ার মধ্যে এগুলোই করছিল, এই জন্য আজকে আমার এই অবনতি ওর জন্য। একটু রয়েছে। যে মজা ভাই, তুই কলে আমি একটা খেতে কোনো সমস্যা নাই, থাক খাইলাম। তুই ক খাবো নাকি আরেকটা? না থাক, না তুই ক, একটা খেতে কোনো ব্যাপার না, পারবো, খাবো নাকি? না থাক, খাই, আরে থাক, খাইলাই। আরে থাক। আচ্ছা যা। আচ্ছা তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফুচকা চ্যালেঞ্জ। দিন শেষে আমি হারলাম, ও জিতে গেছে। আর কীভাবে জিততে পারছে, চিটিং ছিল, এটা তো আপনারা দেখছেনই, কিছু করার নাই, ভালো করে বুঝতে পারছেন। তবে যাই হোক, উইনার তো উইনারই। দেখছি তো কেরা চিটিং করছে, কেরা করছে না। এই তো ভিউয়ার্সটাই বলবো, তো ভিউয়ার্স আপনারাই বলে দেন কে চিটিং করছে, কে কী করছে। যাই হোক, ফুচকা চ্যালেঞ্জ আমি হারছি, আমি আমার রুলস মতো আমি এই ডিম খাইলাম, ভালো লাগলো। আর আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।